আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা নিয়ে। স্বপ্নে কি দেখলে কি হয়। তো আমরা ইতিপূর্বে আমাদের এই চ্যানেলের মধ্যে অক্ষর দিয়ে স্বপ্নের ব্যাখ্যা বর্ণনা করা শুরু করেছি। আজকে আমরা সেই সিরিয়ালে আছি অর্থাৎ দতে দই, সেই দর সিরিয়ালে। এর আগের পরের সকল স্বপ্নের ব্যাখ্যা আমাদের চ্যানেলে আছে। আপনারা যদি দেখেন লক্ষ কোটি স্বপ্নের ব্যাখ্যার উত্তর পেয়ে যাবেন। আপনারা আমাদের দেখা দৈনন্দিন দেখা স্বপ্নগুলোর উত্তর পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সেগুলো দেখবেন। আর আমরা এখানে বর্ণনা করতেছি, আপনারা অবশ্যই এটাও দেখবেন। এবং আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, আমি কথা দীর্ঘায়িত না করে আলোচনা শুরু করে দিচ্ছি। এক্ষেত্রে আমি আজকে যে স্বপ্নের ব্যাখ্যাটা বর্ণনা করছি সুলাইমানি খাবনামা থেকে, এটা অনেক পরীক্ষিত এবং 100% কার্যকর ইনশাআল্লাহ, সত্য ফলাফল। তো স্বপ্নে কেউ যদি দরবেশ দেখে শাসনকর্তা বা বিচারক হওয়ার লক্ষণ বুঝতে হবে। স্বপ্নে কেউ যদি তার নিজের দাঁত দেখতে পায়, দাঁত দেখা উন্নতি হবে এবং দুঃখ কষ্ট দূর হবে। স্বপ্নে কেউ যদি দাঁত উজ্জ্বল দেখে সত্যবাদী হবে। স্বপ্নে কেউ যদি দাঁত অর্থাৎ স্বর্ণের দাঁত দেখতে পায়, তাহলে এই জাতীয় দাঁত দেখা যে ব্যক্তি দেখবে ওই ব্যক্তি তার আয়ু বাড়ার লক্ষণ বুঝতে হবে। এবং স্বপ্নে কেউ যদি দুই পাশের মাড়ির দাঁত দেখতে পায়, অসুস্থ হওয়ার লক্ষণ। স্বপ্নে কেউ যদি বড় বড় দালান কোঠা দেখতে পায়, তাহলে নেক লোকের সাক্ষাৎ হওয়ার লক্ষণ বুঝতে হবে। স্বপ্নে কেউ যদি কোনো জমিনের দালালি করতে দেখতে পায়, তো দালালি করতে দেখা কারোর সাথে আপোষ হওয়ার লক্ষণ। স্বপ্নে কেউ যদি দুধ দোহন করতে দেখতে পায়, তাহলে স্বামী স্ত্রী গভীর ভালোবাসা জন্মিবে। এবং স্বপ্নে কেউ যদি দোয়াত দেখতে পায়, স্ত্রী গর্ভবতী হবে। স্বপ্নে কেউ যদি দোয়াত স্ত্রী লোককে দেখতে পায়, অর্থ লাভ ঘটিবে। স্বপ্নে কেউ যদি দোয়াত ভাঙ্গা দেখতে পায়, নিরাশ হবে। স্বপ্নে কেউ যদি দিনী বিদ্যা দেখতে পায়, তাহলে ইমানদার হবে। স্বপ্নে কেউ যদি দুনিয়ার বিদ্যা দেখতে পায়, তাহলে দুনিয়ার কাজে ব্যস্ত থাকিবে। স্বপ্নে কেউ যদি তার নিজের দাড়ি লম্বা দেখে, সকল কাজে সফল হইবে। স্বপ্নে কেউ যদি দাড়ি কামাইতে দেখে, মান সম্মান হানি হইবে। স্বপ্নে কেউ যদি দাঁত ময়লা দেখে, মৃত্যু অথবা কঠিন রোগে আক্রান্ত হওয়ার লক্ষণ। স্বপ্নে কেউ যদি দাঁত পড়ে যেতে দেখে, কোনো মুরব্বীর মৃত্যু হইবে। স্বপ্নে কেউ যদি নিজের দাঁতটা রূপার দেখতে পায়, তাহলে আর্থিক ক্ষতি হবে। স্বপ্নে কেউ যদি তার নিজের দাঁত সাদা দেখতে পায়, তাহলে মান সম্মান বাড়বে। স্বপ্নে কেউ যদি দুর্বলা স্ত্রী লোককে দেখতে পায়, অর্থের মধ্যে অভাব হবে। স্বপ্নে কেউ যদি দেওয়ান বাড়ি দেখতে পায়, এটা একটা প্রচলিত আগের জামানার একটা বাড়ি, তাহলে সংসারের মধ্যে বরকত হওয়ার লক্ষণ বুঝতে হবে। এবং স্বপ্নে কেহ যদি দেওয়ালের ছায়ায় বসিয়ে থাকতে দেখতে পায়, তাহলে তার উন্নতি হওয়ার লক্ষণ বুঝতে হবে। স্বপ্নে কেউ যদি দৈত্য দেখতে পায়, তাহলে নেতৃত্ব লাভ হওয়ার লক্ষণ। স্বপ্নে কেউ যদি দোকানদার দেখতে পায়, তাহলে রুজি রোজগারের মধ্যে প্রচুর পরিমাণে বরকত হওয়ার লক্ষণ বুঝতে হবে। স্বপ্নে কেউ যদি দোয়া করতে দেখে, তাহলে মনের বাসনা পূর্ণ হওয়ার লক্ষণ। স্বপ্নে কেউ যদি নিজেকে দোয়া করতে দেখে, তাহলে আরোগ্য লাভ হওয়ার লক্ষণ। স্বপ্নে কেউ যদি দোয়াত যেটার মধ্যে কালি থাকে, এটা পরিপূর্ণ দেখতে পাই কালির মাধ্যমে, তাহলে অভাব দূর হবে। স্বপ্নে কেউ যদি দোকান দেখে, ধন দৌলত লাভ হবে। স্বপ্নে কেউ যদি দোকানের মধ্যে বসতে দেখে, তাহলে সম্মান লাভ হবে। স্বপ্নে কেউ যদি দুজক দেখে, বিপদে পতিত হবে। স্বপ্নে কেউ যদি দুজক হতে বাহির হইতে দেখে, তাহলে বিপদ থেকে মুক্তি লাভের লক্ষণ বুঝতে হবে। স্বপ্নে কেউ যদি দাগযুক্ত কাপড় দেখে, সম্পদ হানির লক্ষণ। স্বপ্নে কেউ যদি দগ্ধ অবস্থায় দেখে, অর্থাৎ সেই ব্যক্তি আগুনে পুড়ে গিয়েছে, এটাকে বলা হয় দগ্ধ অবস্থায় দেখে ঘরে, তাহলে আগুন লাগার সম্ভাবনা। স্বপ্নে কেউ যদি কোনো মানুষের উপর দয়া অনুকম্পা করতে দেখে, তাহলে সম্পদে উন্নতি হবে। স্বপ্নে কেউ যদি দণ্ডনীয় কোনো অপরাধ করতে দেখতে পায়, তাহলে সন্ত্রাসীর সাথে ঝগড়া হওয়ার লক্ষণ। স্বপ্নে কেউ যদি উঁচু কোনো দালান দেখতে পায়, তাহলে প্রভৃতি সম্পদের অধিকারী হবে। স্বপ্নে কেউ যদি দর্জি দেখে, সম্পত্তি ভাগ হবে। স্বপ্নে কেউ যদি দরবার বসা দেখে, তাহলে রাজনীতিতে অংশগ্রহণ করার লক্ষণ। স্বপ্নে কেউ যদি দমকল দেখে, তাহলে দেশে বন্যা হওয়ার লক্ষণ। স্বপ্নে কেউ যদি দরবেশ লোক দেখে, ধর্মীয় কাজে মনোযোগী হওয়ার লক্ষণ। স্বপ্নে কেউ যদি দরিদ্র অবস্থায় নিজেকে দেখে, তাহলে হাহাকারে পতিত হওয়ার লক্ষণ। স্বপ্নে কেউ যদি দলপতি হিসেবে নিজেকে দেখে, ইলেকশনে অংশগ্রহণ করিবে। স্বপ্নে কেউ যদি দলিল দেখে, সম্পত্তি বিক্রি অথবা কেনার আলামত। স্বপ্নে কেউ যদি দাঙ্গা দেখে, দেশে অরাজকতার সৃষ্টি হবে। স্বপ্নে কেউ যদি দাঁত ভাঙ্গা দেখে, কোনো বিপদ আসন্ন হবে। স্বপ্নে কেউ যদি দান করতে দেখে, কোনো আত্মীয়র বিপদ অথবা আত্মীয় স্বজনের মধ্যে কেউ প্রচুর বিপদে পতিত হওয়ার লক্ষণ। স্বপ্নে কেউ যদি দীর্ঘায়ু অর্থাৎ
এমন কোনো মানুষকে দেখলেও সেই ব্যক্তি বেশি দিন বেঁচে রয়েছে, তাহলে অবস্থার পরিবর্তন ঘটিবার লক্ষণ। স্বপ্নে কেউ যদি দুর্ভাগ্যজনক অবস্থায় নিজেকে দেখে, তাহলে রোজগারের চেষ্টায় থাকিবে। স্বপ্নে কেউ যদি দেশান্তরিত দেখে, তাহলে বিবাহের লক্ষণ। স্বপ্নে কেউ যদি দোতলা ঘর দেখে, কারো সাহায্য লাভ হবে। স্বপ্নে কেউ যদি দুবাসী লোক দেখে, সম্পদ বরকত হবে। স্বপ্নে কেউ যদি দ্রুত কোনো জায়গায় হেঁটে যেতে দেখতে পায়, তাহলে পুণ্যবতী নারী লাভ হবে। তদ্রূপ কোনো পুণ্যবতী নারী অর্থাৎ অবিবাহিত নারী যদি এই দ্রুত কোথাও হেঁটে যেতে দেখতে পায়, পুণ্যবতী স্বামী লাভ হওয়ার লক্ষণ। স্বপ্নে কেউ যদি দুষ্ট লোক দেখে, তাহলে বৈধ মাল হারাবে। স্বপ্নে কেউ যদি দাড়ি দেখে, মানুষের প্রভূত কল্যাণ হবে। স্বপ্নে কেউ যদি দল দেখে, তাহলে সৎ লোকের দল গঠন হবে। স্বপ্নে কেউ যদি দরজা ঘর হতে দূরে দেখে, তাহলে অসতী নারীর সাক্ষাৎ লাভ হবে। স্বপ্নে কেউ যদি দুরূদ শরীফ পাঠ করতে থাকে, ধর্মোন্নতি হওয়ার লক্ষণ। স্বপ্নে কেউ যদি দরজার মুক্ত দেখে, পুণ্যবতী স্ত্রী লাভ হবে। স্বপ্নে কেউ যদি দরজা চক্রাকার গোল দেখে, তাহলে নেতৃত্ব লাভ হবে। স্বপ্নে কেউ যদি দলিল দেখতে পায়, বুজুর্গ ব্যক্তির সাথে সাক্ষাৎ হবে। স্বপ্নে কেউ যদি ভাঙ্গা দরজা দেখতে পায়, তাহলে স্ত্রী বিয়োগ হবে। স্বপ্নে কেউ যদি দরজা ভম্ব হতে দেখতে পায়, তাহলে সৎ কর্মে অভ্যস্ত হবে। স্বপ্নে কেউ যদি দর্জি কোনো মানুষ মারা যেতে দেখতে পায়, তাহলে অবস্থার পরিবর্তন ঘটবে। স্বপ্নে কেউ যদি দস্তরখান দেখতে পায়, দস্তরখান অনেকেই বুঝে না। দস্তরখান হলো যেটা বিছিয়ে খাবার খাওয়া হয়, যেটা আগের জামানায় খাওয়া হতো। তো এই দস্তরখান বিছিয়ে খাবার খাওয়া সুন্নাহ, অর্থাৎ কোনো কিছু বিছিয়ে খাবার খাওয়া যেটার মধ্যে যদি কোনো খাবার পড়ে, তাহলে সেই খাবারটা তুলে খাওয়া যায়, এটাকে বলা হয় দস্তরখান। তো এই দস্তরখান যদি দেখে, তাহলে স্ত্রী বাধ্যগত হওয়ার লক্ষণ বুঝতে হবে। স্বপ্নে কেউ যদি দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নে দেখতে পায়, অর্থাৎ এমন কোন নবীকে স্বপ্নে দেখলো যাকে মনে হলো যে সে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর হ্যাঁ, নবীকে স্বপ্নে যদি কেউ দেখে, তাহলে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নে দেখার হতো রোগাক্রান্ত থেকে মুক্ততা লাভের লক্ষণ। আর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে, এমনকি সকল নবীদের ব্যাপারে হাদিস এসেছে, নবীদের ব্যাপারে যদি কেউ দেখে, মান রাআনি ফাকাদ রাআনি, যে ব্যক্তি নবীদেরকে দেখলো সে ধরতে হবে নবীদেরকে দেখলো, কেননা নবীদের আকৃতি শয়তান ধরতে পারে না। তো এটা আল্লাহ রাসূলের ক্ষেত্রে বিশেষ করে, তবে এটা অন্যান্য নবীদের ক্ষেত্রেও প্রয়োগ করা যায়। এই জন্য নবীদের আকৃতি শয়তান ধরতে পারে না। এই জন্য নবীদেরকে যদি কেউ দেখে, তাহলে বুঝতে হবে যে সে নবীকেই দেখেছে। নবীকে দেখলে অবশ্যই ভালো। এবং স্বপ্নে কেউ যদি তার নিজের দাঁত তার মাড়ি থেকে খুলে পড়ে যেতে দেখে, তাহলে আত্মীয় স্বজনের মধ্যে কারো মারা যাওয়ার লক্ষণ। স্বপ্নে কেউ যদি কাঠের দাঁত দেখতে পায়, জীবন নাশ হওয়ার লক্ষণ। স্বপ্নে কেউ যদি দালান দেখে, সৎ পথে পরিচালিত হওয়ার লক্ষণ। স্বপ্নে কেউ যদি তার নিজের দাঁত ভেঙে যেতে দেখে, তাহলে ব্যবসায় লাভবান হবে। স্বপ্নে কেউ যদি তার নিজের দাড়ি দেখতে পায়, তাহলে মৃত্যুর চিহ্ন। স্বপ্নে কেউ যদি পাকা দাড়ি দেখে, ঋণ মুক্তির লক্ষণ। স্বপ্নে কেউ যদি খুবই লম্বা দাড়ি দেখে, পার্থিব জীবনে সফল হওয়ার লক্ষণ। এবং স্বপ্নে কেউ যদি দাড়ি মুখের মধ্যে খুবই বেশি পরিমাণে দেখে, তাহলে ধন সম্পদ লাভের লক্ষণ বুঝতে হবে। তো বন্ধুরা, এই বিষয়গুলো নিয়ে যদি আপনাদের আরো কিছু জানার প্রয়োজন হয়, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং ভালো লাগলে লাইক দিয়ে দিবেন। এবং সামনের নিয়মিত আপডেট ভিডিওগুলো দেখার জন্য আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের মঙ্গল এবং দীর্ঘ হায়াত কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।